হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বয়ার M1 মাইক্রোফোনটি কেনার পর সকলেরই যে সমস্যাটি হয়ে থাকে সেটি হলো সাউন্ড এবং নয়েসের সমস্যা। তো এই সমস্যাটাকে কিভাবে আপনারা সমাধান করবেন? তো আমি আছি সুমন মাহমুদ, আপনারা দেখছেন কুলটেক সুমন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে নতুন কোনো আপডেট আপনি মিস না করেন। বয়ার যে M1 মাইক্রোফোনটি আছে তো সেটা কিন্তু সকল মোবাইলে সাপোর্ট করে না, এটা আপনারা জানেন। তো কিভাবে আপনারা আপনার মোবাইলে বয়ার যে M1 মাইক্রোফোনটি আছে তো সেটা কিভাবে আপনারা সাপোর্ট করাবেন, চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, আপনার মোবাইলের প্লে স্টোরটাকে ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটাকে ওপেন করার পর আপনাকে চলে যেতে হবে সার্চ বক্সে। তো সার্চ বক্সে আসার পর আপনাকে লিখতে হবে ওপেন ক্যামেরা। তো লেখার পর আপনাকে সার্চ করতে হবে। তো সার্চ করার পর এরকম একটি অ্যাপ চলে আসবে। তো অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর অ্যাপটি কিন্তু আপনি ইনস্টল হয়ে যাবে। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে সেখান থেকে আমরা অ্যাপটিকে ওপেন করব। তো অ্যাপটিকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে চলে যেতে হবে সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে আসার পর একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন ভিডিও সেটিংস বলে একটি অপশন। তো তার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন। তো আসার পর আপনারা দেখতে পারবেন অডিও রেকর্ড বলে একটি অপশন। তো সেটা যদি অফ থাকে তো সেটাকে আপনারা অন করে দিবেন। এরপর একটু নিচের দিকে আসার পর আপনারা দেখতে পারবেন অডিও সোর্স বলে একটি অপশন। তো তার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন নিচের দিকে অপটিমাইজ ফর ভয়েস রিকগনাইজেশন। তো সেটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করার পর পরবর্তীতে যখন আপনারা ভিডিও রেকর্ড করবেন তখন কিন্তু আপনার যে সাউন্ড এবং যে নয়েজের সমস্যা তো সেটা কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো।